राजधानी स्थित सरकारी अतिथिशाल कन्फारेंस हले बृहस्पतिवार केंद्रीय कृषि प्रतिमंत्री शोभा करंदाल आज उपस्थिति राज्य कृषि संक्रांत तो विषय रिव्यू मीटिंग अनुष्ठित है। ए रिव्यू मीटिंगे केंद्रीय कृषि प्रतिमंत्री शोभा करंदाल आज छाड़ाओ राज्य कृषि मंत्री प्रणजित सिंह सह उच्च पदस्थ कृषि आधिकारिकरा उपस्थित छिलेन। ए रिव्यू मीटिंगे कृषि उन्नयनेर जन्य बर्तमान सरकारेर भूयसी प्रशंसा करें केंद्रीय प्रतिमंत्री एवं सेई साथे राज्य तैरी बाश बेतेर शिल्प बेंगलुरु निये जाबारो आश्वास दिलेन केंद्रीय प्रतिमंत्री। सम्प्रति बांग्लादेशेर घटनार रेश धरे राज्य धर्मीय संख्यालघु मुस्लिमदेर बाड़ी घरे ओ मस्जिदे हामलार प्रतिबादे एवं दोषीदेर ग्रेफतारेर दाबिते प्रदेश कांग्रेसेर पक्ष थेके गणधर्ना अनुष्ठित। पौर निगमेर जायगा दखल करे राजधानी दुई व्यवसायीर पुरनो गाड़ीर ब्यबसा अभियान चालालो पौर निगमेर टास्क फोर्स जायगा दखल मुक्त करार निर्देश। आमबासा तृणमूल पार्टी अफिसे जोगदान सभाय 45 परिवारे 200 जन भोटार तृणमूल कांग्रेसेर पताका तले शामिल नवागतदेर बरण करें तृणमूल नेतृत्व आशीष लाल सिंह बाप्पा चक्रवर्ती सह अन्यरा। जोगदान सभा शेषे तृणमूल कर्मी समर्थकरा नवागतदेर निये आमबासाय एक रैली संघटित करे रैलीटी आमबासाय शहरेर विभिन्न पथ परिक्रमा करे। हाथे आर मात्र कयेकदिन बाकी श्यामा मायेर पूजा। श्यामा मायेर पूजाके घिरे कमलपुर मूर्ति पाड़ार मृतशिल्पीरा प्रचंडभावे व्यस्त। जोर कदमे चलछे मृतशिल्पीदेर श्यामा मायेर प्रतिमा तैरीर काज। पूजा आयोजकदेर काछ थेके प्रतिमा तैरीर प्रतिदिन अर्डार आसछे मृतशिल्पीदेर काछे। प्रतिबेशी मदमत्त युवकेर दायेर कूपे गुरुतर जखम एक आरती नट्ट नामे एक वृद्धा महिला। बर्तमाने ओई महिला हासपाताले चिकित्साधीन। घटना विशालगढ़ थानाधीन निहाल चंद्रनगर इलाकाय। वितर्केर मुखे निजेर अवस्थान थेके सरे दाड़ालेन दक्षिण आफ्रिकार उइकेट रक्षक क्विंटन डिकक। दलेर काछे क्षमा चेयेछेन तिनि। एबार थेके बर्णबैषम्य बिरोधी प्रतिबादे तिनिओ हाँटु मोड़े प्रतिबाद जानाबेन। स्कूल खुले विपत्ति कर्णाटकेर आवासिक स्कूले कोविड आक्रांत 33 पड़ुआ। लगातार खराब परफरमेंसर जेट मैनेजर पद थेके कमन के छेटे फेलल बार्सिलोना। भारतीय शिविरे स्वस्ति फिट हुए नेटे बोलिंग शुरू करलें हार्दिक पांडिया। गत भारत पाकिस्तान मैचे हाथेर चोटेर कारणे बोलिंग करते पारेनी पांडिया। पाकिस्तान जये उच्छ्वास देशद्रोहितार अभियोगे आग्रा आटक तीन काश्मीरी पड़ुआ। अभिनव कायदाय दिन दुपुरे चुरी होच्छे गृहस्थेर छागल। घटना सीमना और मोहनपुर विधानसभार विभिन्न एलाकाय। आशंकाग्रस्त गृहस्थरा बृहस्पतिवार संश्लिष्ट विषये डेपुटेशन प्रदान करल थानाय। तबे सुंदरटीला थाना एलाकाय ए धरनेर घटनाय पुलिशी भूमिका निये उठे आसछे नाना हो प्रश्न। आसन्न पौर परिषद निर्वाचन के सामने रेखे बाम फ्रंटर प्रार्थी तालिका घोषणा कर सीपीएम बेलुनिया महकुमा सम्पादक तापस दत्त। एदिन बेलुनिया पौर परिषद 17 आसने मनोनयन पत्र जमा पेश कर बाम फ्रंट। बेलुनिया पौर परिषद 17 आसने मध्य सीपीआईएम 15 और बाकी 2 आसन सीपीआईएम दल पक्ष प्रतिद्वंदिता कर। मोहनपुर दिव्यांग छात्र शाइन शाहर परिवार पाशे दाड़ालो आगरतला दुर्जयनगर एक दम्पति। खाता कलम और अन्यान्य लेखापड़ार सामग्री सह आर्थिक 5000 टाका साहाज्य प्रदान करें। तिलेमोड़ा महकुमा हासपाताले शौचालयेर पाइपलाइन फेटे दुर्गन्ध करछे गोटा हासपाताल चत्वर। कुम्भ निद्राय तिलेमोड़ा महकुमा हासपाताल कर्तृपक्ष। ए प्रसंगे तिलेमोड़ा महकुमा हासपाताले भारप्राप्त चिकित्सक अजित देपुरमार एक बार दायी भार चापिए दें तिलेमोड़ा पुर परिषदेर उपर। प्रश्न उठछे संश्लिष्ट विषये हासपाताल कर्तृपक्षेर दायित्व निये। विशालगढ़ दुर्गानगर थेके निखोज हुआ नूतन दासेर खुजे बक्सनगरे छुटे जाए डग स्कोयाडेर टीम। साथे छिल विशालगढ़ और कलमचोरा थानार पुलिस। विगत 4 दिन आगे रातेर बेलाय के बा कारा नूतन के फोने बाड़ी थेके डेके नेय किन्तु आर बाड़ीते फिरे जायनी जुबक। बुधवार बक्सनगर एलाका थेके जुबकेर बाइकटिके उद्धार करे पुलिस। सोनामुड़ा महकुमा गाजा चाषेर मृगयार क्षेत्र बोले परिचित गोटा राज्य। सोनामुड़ा महकुमार खंकार टीला 21,000 गाजार चारा गाछ ध्वंस करल कलमचोरा थानार पुलिस।
ধারে এয়ার ইন্ডিয়ার টিকিট কাটা যাবে না বলে কেন্দ্রের সব মন্ত্রককে নির্দেশ পাঠিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রক। এয়ার ইন্ডিয়া আর কেন্দ্রীয় সরকারকে ধারে টিকিট কাটার সুবিধা দেবে না। রাহুল গান্ধীকে কংগ্রেসের সমস্যার কারণ বলে চিহ্নিত করলেন ভোট কৌশলে প্রশান্ত কিশোর। গোয়ায় তার পূর্বাভাস, আগামী কয়েক দশক ভারতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকবে বিজেপি। আগামী জানুয়ারিতে অনুষ্ঠিত হতে চলা এএফসি ওমেন্স এশিয়ান কাপের কঠিন গ্রুপে পড়ল ভারত। গ্রুপ এতে ভারতের সঙ্গে রয়েছে 8 বারের চ্যাম্পিয়ন চীন, 2 বারের চ্যাম্পিয়ন চাইনিজ তাইপেই ও ইরান। ক্রীড়াক্ষেত্রে দেশের সর্বোচ্চ সম্মানের জন্য মনোনীত হলেন টোকিও অলিম্পিক্সে সোনাজয়ী নীরজ চোপড়া। অর্জুন পুরস্কারের জন্য 35 জন মনোনীত হয়েছে। ফের যেন লক্ষিমপুর কাণ্ডের ছায়া দিল্লি সীমান্তে। সাত সকালে দিল্লি সীমান্তে 3 মহিলা কৃষককে পিষে দিল ট্রাক, আর তাতেই নতুন করে উত্তেজনা ছড়িয়েছে দিল্লির রাজনৈতিক মহলে। বাংলা থেকেও মুক্তির স্বাদ নিতে উত্তরাখণ্ডে গিয়েছিল বহু ট্রেকার। ট্রেকের উদ্দেশ্যে গিয়ে বাড়িতে তাদের আর ফেরা হয়নি। বৃহস্পতিবার সকালে উত্তরাখণ্ড থেকে ফিরল 5 বাঙালি অভিযাত্রীর নিথর দেহ। এদিন সকালে কফিনবন্দী দেহ পৌঁছল কলকাতা বিমানবন্দরে। এদিন কলকাতা বিমানবন্দরে আসা পরিজনদের হাতে তুলে দেওয়া হয় ট্রেকের উদ্দেশ্যে যাওয়া 5 বাঙালির মৃতদেহ। ত্রিপুরা হাইকোর্টের বিচারক হিসেবে শপথ নিলেন তদুপনরী অমরনাথ কোর। নবনিযুক্ত বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি ইন্দ্রজিৎ মহান্তি। বিচারপতি তদুপনরী অমরনাথ কোর ইতিপূর্বে তেলেঙ্গানা হাইকোর্টের বিচারক হিসেবে নিযুক্ত ছিলেন। রানীরবাজার ও সিধাইমোহনপুর পৌর পরিষদে সিপিআইএমের পক্ষ থেকে নমিনেশন জমা দিতে পারছে না। অভিযোগ এনে ডিএম এর কাছে ডেপুটেশন দিলেন সিপিআইএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। জেলা সম্পাদক রতন দাসের অভিযোগের তির শাসক দলের দিকে। আলুর উৎসব দীপাবলিকে কেন্দ্র করে নতুন রঙে সেজে উঠছে বেলুনিয়া যোগমায়া কালীবাড়ি। প্রায় 132 বছর আগে 31টি পাথরের কালী মূর্তি কাশী থেকে এনে স্বর্গীয় গগনচন্দ্র মজুমদার এখানে প্রতিষ্ঠা করেছিলেন। বেপুরিয়া 4 চাকার স্কর্পিওর ধাক্কায় মৃত্যু হল এক বেসরকারি কোম্পানির মহিলা ডিস্ট্রিবিউটারের। বুধবার রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের সেতুমোড় এলাকায়। দীপাবলির আগে বড়সড় সাফল্য চাঁচল পুলিশের। পৃথকভাবে অভিযান চালিয়ে গ্রেফতার অবৈধ মদ বিক্রেতা ও ব্রাউন সুগার বিক্রেতা এক মহিলা। হাইলাকান্দি এসকেআরআই সিভিল হাসপাতালের অধীক্ষক দেবব্রত দত্তের নেতৃত্বে হাসপাতালে বড় ধরনের সিন্ডিকেট রাজ চলেছে বলে গুরুতর অভিযোগ করলেন এজিওয়াইসির কেন্দ্রীয় নেতা কবির উদ্দিন টস্কর। ভোটের বৈতরণী পার করার লক্ষ্যে বিগত বামফ্রন্ট সরকার স্বঘোষিত জেলা পরিষদের বিভিন্ন ভিলেজে এলাকায় বসবাসকারী উপজাতির গিরিবাসীদের মধ্যে শুকর পালনের ঘর এবং শুকর দেওয়ার কথা থাকলেও তাদের ভাগ্যে জোটেনি তা। তিলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের 2 কর্মা ভিলেজের বিলাইহাম এবং তীর্থমণি এলাকায় দীর্ঘ প্রায় 4 থেকে 5 বছর পেরিয়ে গেলেও আজ পর্যন্ত গিরিবাসীরা শুকর পালনের ঘর ছাড়া পায়নি শুকর ছানা। বাংলাদেশের কুমিল্লা জেলার ঘটনার জের ধরে ত্রিপুরা রাজ্যে যেসব ঘটনা ঘটেছে প্রতিটি ঘটনার জন্য রাজ্যের বিজেপি এফএফটি জোট সরকার দায়ী। সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ জানান ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। একই সাথে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী দুষ্কৃতীদের শনাক্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের রাজধর্ম পালন করুক এমনটাই আবেদন রাখেন জেলা কংগ্রেস সভাপতি। কৈলাসহর ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড এলাকায় বুধবার রাত ভোর উপদ্রব চালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় মিশ্র বসতিপূর্ণ এই এলাকায় তীব্র আতঙ্ক ও চাঞ্চল্য বিরাজ করছে। পানসাগরে কোন মসজিদে অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি। সামাজিক প্রচার মাধ্যমে যারা গুজব রটাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে হুঁশিয়ারি দিলেন উত্তর জেলার এসপি ভানুপদ চক্রবর্তী। খুমলুঙ্গের ধূপমালিতে 2 দিনের গণ অবস্থানে বসল টিপ্রামথা। গণ অবস্থানে এডিসির উন্নয়নের পর্যাপ্ত পরিমাণে অর্থ সংস্থানের দাবি জানানো হয়। বক্সনগরে কংগ্রেসের ঘরে তৃণমূলের থাবা। 385 পরিবারের 1823 জন ভোটার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর জাতীয় সড়ক অবরোধ। সাপ্রমের কলাছড়াতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি প্রদর্শন করল বাম যুব সংগঠন। আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের কাজ তদারকি করতে ফের নরসিংগড়স্থিত স্টেডিয়ামে গেলেন টিসিএ যুগ্ম সচিব কিশোর দাস। ঘুরে দেখলেন পুরো মাঠের কাজ। মাদককাণ্ডে অবশেষে জামিন পেলেন শাহরুখ খানের পুত্র আরিয়ান খান। বোম্বে হাইকোর্ট মঞ্জুর করল জামিন, তবে জামিন পেলেও আপাতত আজ জেলেই থাকতে হবে আরিয়ানকে।
বিশ্বকাপ ফাইনালে দুবাই মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ সৌরভের মনস্থির করেননি মমতা।